পানিটা খারাপ হয়েছে। এটা আইব এটা কম্প্রেসার আইতে আইব কম দিছে না আইলে সিটি সেলারের একটা বড় কম্প্রেসার লাগাবো। মাল হইতো না, এটা কি কার হাতে করছে এটা টের পাইছো না? আরো 1 লাখ টাকা খরচ হলেও মাল হতো। এতটুকু পানি জমা হয়েছে, তাও তো কোম্পানি না, এই ঘরের ভিতরে আশেপাশে যা পানি টানতেছে সব বাতাসের সাথে যত পানি আছে সব মেশিনের মাধ্যমে জমা হয়ে পড়ে এটা করতেছে। হ্যাঁ এখন 30 হবে কেমনে? এই একই থাকবে আইতাছি। তোমার বেস পেলোরও আনতাছি, হ্যাঁ 30টা আনতাছি।